কৃত্রিবাসী রামায়ণ উত্তরাকাণ্ড শঙ্করের বিবাহ সম্বন্ধ কক্সতে জিজ্ঞাসে রামকমলোচন কারতরে কৈলা ব্রহ্মা লঙ্কার সৃজন উনি বলিলেন শুন পুরাণ উত্তর লঙ্কার সৃজন হেতু শুন রঘুবর সুমেরু পবনে বা দযুদ্ বৎসর পবন লঙ্গিতে নারে সুমেরু শিখর তিনশৃঙ্গে পর্বত সে জুরিল গগন সুমেরুতে চন্দ্র সূর্যের নাহিক বমন সকল পর্বত যিনি উভেতে প্রবীণ নিত্য নিত্য সূর্য যান করি প্রদক্ষিণ হিমালয় নন্দিনী সে জন্মিলা পার্বতী তাহাকে করিতে বিভা গেলা পশুপতি শিব আরাধিয়া তপ কইল তপবনে শিব পর্বতির হইল শুভ দর্শনে কাহার দুহিতা তুমি কাহার বানারি বিষম স্থানে তুমি কেন একেশ্বরী শঙ্করের কথা শুনি কণ ততক্ষণ নিবেদন করি কথা শুন দিয়ামন কিমালয় কন্যা আমি শুন মহাশয় হর লাগি তপ করি কারে মোর ভয় হাসেন বচন শুনি দেবসুলপানী মিলিল শঙ্কর বর সুনহ ভামিনী অধিষ্ঠিত হয়ে বর নিজে দিলাহর ছিপ গেলা নিজপুরে দেবী আইলা ঘর ব্রোমাকে কহিলাশি বেসব উত্তর মোর কাজে যাহ তুমি হিমালয় ঘর ব্রহ্মা বিষ্ণুকুবের ও বরুণ পবন অষ্টৃশী চলে আর যত দেবগণ একত্র হইয়া গেলা হিমালয় ঘর বাহিরিলা হিমালয় হরিশ অন্তর বসিতে আসন দিলপাদ্য জল চোরহাতে দেবগণে পুছেন কুশল বলেন কি হেতু তোমার সবার আগমন বড় ভাগ্য মানি আজি সফল জীবন রোমারে বলেন গিরি এতে উত্তর শুনিয়া হইলা ব্রহ্মা সানন্দ অন্তর ব্রহ্মা বলে শুন মোর কথার প্রবন্ধ মোর ভাই শিবে কর কন্যার সম্বন্ধ হিমালয় বলে মোর জীবন সফল মহাদেবে কন্যা দিব বড়ই মঙ্গল বিনয় বচনে গিরি করে পরিহার শিবে কন্যা দিব আমি কইনু অঙ্গিকার রবি শঙ্কুজ আর বুধ বৃহস্পতি শুত্রু শনি রাহুকেতু জবে গৌরী তপস্যা করিল তপবনে ভবানী শঙ্করে বিভা জানে গ্রহগণে শুভক্ষণে গ্রহগণ হয়ে সমবায় কেহ বিঘ্ন না করিব গৌরী বিভায় এত বাক্য হিমালয় কইলা দেবপাশে বর এলে বিভা দিব লগ্ন তার কিসে অঙ্গিকার কইল দিরি আপনার মুখে দেবগণ গেলা ঘর নিজ মনসুখে সব কথা কহে গিয়া শঙ্করের ঠাই বিবাহের আয়োজন করহ শিবাই কালি বিবাহ হবে তব আজি অধিবাস শঙ্করের সম্বন্ধ গাহিল কৃত্তিবাস।